গত কয়েকদিনের একটানা বর্ষণ এবং পাহাড়ি ঢলে ভয়াবহ হয়ে উঠেছে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বন্যা পরিস্থিতি। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই বন্যা পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে যে সেনাবাহিনী মোতায়েন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চট্টগ্রাম, বান্দরবন এবং কক্সবাজারের ভয়াবহ বন্যা পরিস্থিতি মোকাবেলায় মাঠে নামছে বাংলাদেশ সেনাবাহিনী। একটানা 4 দিনের ভারী বর্ষণ ও মাতামুহুরী নদীতে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে চট্টগ্রাম ও বান্দরবনে বন্যা দেখা দিয়েছে। এই বন্যা ও ভূমিধস পরিস্থিতি মোকাবেলায় সেনা মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার 8ই আগস্ট সকালে এই তথ্য নিশ্চিত করেছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায় দেশের 2 জেলা চট্টগ্রাম এবং বান্দরবনে বন্যা ও ভূমিধস পরিস্থিতি মোকাবেলায় কাজ করবে বাংলাদেশ সেনাবাহিনী। এদিকে মঙ্গলবার চট্টগ্রাম নগরের সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। চট্টগ্রাম ও কক্সবাজারের সঙ্গে বান্দরবনের যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। কক্সবাজারে পৃথক স্থানে পাহাড় ধসে অন্তত 4 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। তাদের মধ্যে 3 জন শিশু ও 1 জন নারী রয়েছে। প্লাবিত হয়েছে হাজারেরও বেশি ঘরবাড়ি। বান্দরবান থানচি সড়কের 12 মাইল এলাকায় পাহাড় ধসে সড়কে গাছ পড়ে বান্দরবন থেকে রুমা থানচি যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে ফেনী, বান্দরবন ও কক্সবাজার জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এসব অঞ্চলের নদীর পানি এখন বিপদসীমার উপরে থাকতে পারে। আরও অবনতি হতে পারে বন্যা পরিস্থিতির। তবে বৃহস্পতিবার থেকে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হতে পারে। দর্শক, বন্যার এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজের, সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।